আসসালামু আলাইকুম। আজকে আমার ফার্মের মুরগির বাচ্চার 25 দিন বয়স। তো 25 দিনে আর কি এই অবস্থা আসছে। আমি একটা ধরে দেখাই, একটা আর কি ধরে দেখালেই বুঝবেন। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে 25 দিন বয়সী বাচ্চা। আমার 4টা ভ্যাকসিন কমপ্লিট, 2টা গাম্বরা, 2টা রানীক্ষেত, আর একটা দেবো ফাউল বক্স। তো এই হচ্ছে অবস্থা। দেখুন কত সুন্দর করে খাবার খাচ্ছে। এদেরকে রাত্রে আমি খাবার দিচ্ছি, 3 বেলা করে দিচ্ছি, আগে 4 বেলা করে দিতাম। তো এখন 8টা বাজে, এখন দিচ্ছি দুপুর 12টা থেকে 1টার মধ্যে দিব, আর বিকালে অল্প একটু দিই এবং রাত্রে দিই। এই হচ্ছে এরা খুব সুন্দর করে খায় আর কি। যেটা বলতে গেলে আর কি, যে পেটে ক্ষুধা থাকলে এরা যে কীভাবে খায় এটা কল্পনাও করতে পারবেন না। মাত্র 25 দিনের বাচ্চা। এই হচ্ছে 25 দিনের বাচ্চার গ্রোথ। শীতকালে, তাও ডিসেম্বর মাসের শীতের মধ্যে এরকম গ্রোথ আসছে।